এখানে স্ট্যান্ড দেখতে পাচ্ছি, এটা প্রাইসটা কেমন? মোবাইল রাখার স্ট্যান্ড, এটার প্রাইস হলো মাত্র 3 টাকা। 3 টাকা প্রাইস। আচ্ছা আচ্ছা, অ্যাক্টিভিটি স্মার্ট কেবল। স্মার্ট কেবল, আচ্ছা আচ্ছা, স্মার্ট ডেটা কেবল দেখতে পাচ্ছেন। এটা ফাস্ট কেবল, এটা খুবই ভালো মানের ফাস্ট কেবল। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে। তো আপনারা যারা পাইকারি দামে মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চাচ্ছেন এবং মোবাইল অ্যাক্সেসরিজ কিনে বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য হলো তো আজকের এই ভিডিওটি। তো আজকে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি চলে এসেছি ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স, আর যেই শপটিতে অবস্থান করছে এই শপটির নাম হচ্ছে সঞ্জিতা টেলিকম, আর এটা হচ্ছে 4th তলা, আর দোকান নাম্বারটি হচ্ছে 3/11। সো আপনারা যারা পাইকারি দামে কিনে, হোলসেল দামে কিনে বিজনেস করতে চাচ্ছেন সারা বাংলাদেশে, তারা কিন্তু এই শপটি একবার হলো ভিজিট করতে পারেন। আপনাদের সুবিধার জন্য এই দোকানের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। Walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. এটা আবার কোনটা দেখাবেন আমাদেরকে? এবার দেখাচ্ছি রিমিক্সের টাইপ সি কেবল। টাইপ সি কেবল, আচ্ছা আচ্ছা। এই কেবলটি অনলি 22 টাকা রেট, কিন্তু খুবই ভালো চার্জ দেয়। 22 টাকা রেটে, আচ্ছা আচ্ছা, মাত্র 22 টাকা রেটে কিন্তু আপনারা এই কেবলটি পেয়ে যাবেন, টাইপ সি কেবল। আপনারা দেখতে পাচ্ছেন এটাও রিমিক্সের। আচ্ছা আচ্ছা, ওকে, থ্যাংক ইউ। তো আমাদের সামনে এই দোকানে অনার শাহাবুদ্দিন ভাই রয়েছে। তো শাহাবুদ্দিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। তো প্রথমে আমাদেরকে কি কেবল দেখাবেন? প্রথমে আপনাদেরকে একটি রিমিক্সের কেবল দেখাচ্ছি। রিমিক্সের কেবল, আচ্ছা আচ্ছা। তো এই কেবলটা সম্পর্কে বলেন আমাদেরকে একটু। এই কেবলটা মোটামুটি খুব ভালো চার্জ হয় এবং এটা মানসম্মত কেবল। আমরা এখানে পাইকারি এই কেবলটা মাত্র 18 টাকা রেটে দিচ্ছি। 18 টাকা রেটে, মাত্র 18 টাকা রেটে আপনারা কিন্তু এই কেবলটি পেয়ে যাবেন, তো আবার রিমিক্সের আর কি। আচ্ছা আচ্ছা, পাইকারি দামে এটা হচ্ছে? পাইকারি দাম। ওকে, কেবলটাকে একটু দেখানো যাবে আমাদেরকে? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখানো। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন কেবলটি এরকম হবে ভিতরে। তো এটা আবার কোনটা দেখাবেন আঙ্কেল? এবার দেখাচ্ছি আপনাদের রিগার্সির কেবল, খুব ভালো মানের কেবল, 10টা এক বক্স। 10টা এক কেবলটি ফাস্ট কেবল। জি জি জি, অত্যন্ত উন্নত মানের ডাটা কেবল। যারা একটু ভালো চার্জিং কেবল চাচ্ছেন তারা কিন্তু এই কেবলটি দেখতে পারেন। এটা কি চার্জ ফাস্ট হয়? এটা চার্জ ফাস্ট হয়, ডাটা কেবল আর কি। প্রতি মিনিটে 1% চার্জ হবে, প্রত্যেক মিনিটে 1% চার্জ হবে। এটা কি হিসাবে সেল করা হয় আঙ্কেল? এটা প্যাকেট। এটা 10টা এক বক্স। 10টা এক প্যাকেট, আচ্ছা আচ্ছা, এরকম আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটে 10টা এক প্যাকেট। এটা কিন্তু 10টা এক বক্স আপনারা দেখতে পাচ্ছেন। তো আঙ্কেল, এই 10টা এক বক্স এটা প্রাইসটা কেমন পড়বে? এটা 10টা এক বক্স হলো 500 টাকা, অর্থাৎ পার পিস 50 টাকা। পার পিস 50 টাকা, মানে 500 টাকা পড়বে। মাত্র 500 টাকা হলে কিন্তু আপনারা এত সুন্দর কেবলটি আপনারা নিতে পারবেন। তো এটা আবার কোনটা দেখাবেন? এবার দেখাচ্ছি আপনাদেরকে আঙ্কেল, আপনার হাতে আরেকটি কেবল দেখতে পাচ্ছি। তো এটা কি কেবল? এটা হলো ওটিজি কেবল। ওটিজি কেবল, মাইক্রো ওটিজি কেবল। ওটিজি কেবল, খুব সুন্দর একটা কেবল। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইটা কত করে? এটা 40 টাকা পার পিস। 40 টাকা পড়বে পার পিস, আচ্ছা আচ্ছা। এটা কিন্তু 40 টাকা আপনারা দেখতে পাচ্ছেন পার পিস পড়বে। যারা পাইকারি দামে কেবল নিতে চাচ্ছেন ওটিজি কেবল, তারা কিন্তু এটি দেখতে পারেন। খুবই ভালো মানের ফাস্ট কেবল। ফাস্ট কেবল, ওটিজি কেবল, কেবলটা খুবই সুন্দর কেবল। আচ্ছা, এখানে আমরা আরেকটি কেবল দেখতে পাচ্ছি। এইটাই না? আচ্ছা আচ্ছা, এইটাই হচ্ছে ওটিজি কেবলটা আপনারা দেখতে পাচ্ছেন, খোলাটা আর কি। 10 মিলি ভিডিও। আচ্ছা আঙ্কেল, আপনার হাতে আরেকটি কেবল দেখতে পাচ্ছি মোবাইলের। হ্যাঁ, মোবাইলের এওয়াই কেবল। এই কেবলটাও খুব মানসম্মত কেবল। এই কেবলটা পাইকারি রেট হচ্ছে মাত্র 30 টাকা। 30 টাকা পাইকারি রেট, আচ্ছা। মাত্র 30 টাকা হলে কিন্তু আপনারা এত সুন্দর কেবলটি কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের কেবল একটা। তো এটা পর কোনটা দেখবো আমরা? এটার পরে দেখবো আমরা এই অ্যাক্টিভিটি স্মার্ট কেবল। স্মার্ট কেবল, আচ্ছা আচ্ছা, স্মার্ট ডেটা কেবল দেখতে পাচ্ছেন। এটা ফাস্ট কেবল, এটা খুবই ভালো মানের ফাস্ট কেবল।
তো এটা প্রাইসটা কেমন? এটার প্রাইস হলো 40 টাকা। 40 টাকা। আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনার এখানে অনেক কেবল দেখতে পাচ্ছি, অনেক কিছু দেখতে পাচ্ছি, তো এইগুলো সম্পর্কে একটু বলেন। চার্জার আছে, চার্জার রয়েছে, মোবাইলের চার্জার, মোবাইলের চার্জার, শাহি কোম্পানির চার্জার। আচ্ছা আচ্ছা, শাহি কোম্পানির চার্জার আপনারা দেখতে পাচ্ছেন। আঙ্কেল এইটার প্রাইসটা কেমন পড়বে? এটার প্রাইস হলো 100 টাকা হোলসেল প্রাইস। হোলসেল প্রাইস 100 টাকা মাত্র। আর দোকানে কিনতে গেলে তো নরমালি অনেক দাম পড়ে। অনেক দাম। এটা 6 মাস গ্যারান্টি সহ। 6 মাস গ্যারান্টি সহকারে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পরে আরো দেখতে পাচ্ছি চার্জার। আমাদের এখানে এই যে এক্সেল এর চার্জার পাওয়া যায়, এক্সেল কোম্পানি। আচ্ছা আচ্ছা, আপনি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভালো মানের চার্জার, ফাস্ট চার্জার আপনি দেখতে পাচ্ছেন। তো এইটা প্রাইসটা? এটার প্রাইস হলো 125 টাকা হোলসেল প্রাইস। হোলসেল প্রাইস 125 টাকা। আপনাদের যার যেটা লাগে এটা কিন্তু কথা বলে দিবেন, এটা কিন্তু ফিক্সড, কিন্তু তারপরে আপনারা কথা বলে নেবেন ওনার সাথে, আপনাদের সুবিধার জন্য নাম্বারটি দেওয়া থাকবে। তবে আরেকটি কেবল দেখবো আমরা, চার্জার দেখবো। এটা হলো অ্যাক্টিভেট চার্জার। অ্যাক্টিভেট চার্জার আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হলো 160 টাকা হোলসেল। 160 টাকা হলো, 160 টাকা হোলসেল প্রাইস। 6 মাস গ্যারান্টি রয়েছে এটাতে। আপনারা তো আরেকটি কেবল দেখতে পাচ্ছি, এটা হলো শাহি কোম্পানির ডাটা কেবল। শাহি কোম্পানির ডাটা কেবল না? আচ্ছা আচ্ছা, তো এইটার প্রাইসটা কেমন পড়বে? এটার হোলসেল প্রাইস হলো 40 টাকা। 40 টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, থ্যাংক ইউ আঙ্কেল। তো এইখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কেবল রয়েছে। তো রিমিক্সের একটা কেবল দেখতে পাচ্ছি, এইটার প্রাইসটা একটু বলেন আমাদের। এটার প্রাইস হলো হোলসেল প্রাইস 60 টাকা। 60 টাকা। আচ্ছা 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 আচ্ছা, এইটা কি আঙ্কেল কপি না অরিজিনাল? এটা মাস্টার কপি, যেটা মার্কেট অরিজিনাল বলা হয়। আচ্ছা আচ্ছা, মাস্টার কপি। ওকে, থ্যাংক ইউ। আচ্ছা আঙ্কেল, এখানে আরো দেখতে পাচ্ছি রিয়েলমির কিছু প্রোডাক্ট রয়েছে, তো এইগুলো সম্পর্কে একটু বলেন কোনটা কত? রিয়েলমি 3 এম্পিয়ার। এই কেবলটার রেট হলো আপনার পাইকারি রেট 40 টাকা। 40 টাকা রেট, পাইকারি রেট। আচ্ছা, এটা কেবল আছে, এগুলোর রেট হলো আপনার 40 টাকা পাইকারি রেট। 40 টাকা পাইকারি। আচ্ছা, এই যে 5 কেবল আছে, এইটা কত? এটাও পাইকারি রেট 40 টাকা। 40 টাকা করে পড়বে পাইকারি রেট, আপনারা দেখতে পাচ্ছেন। আর এইখানে যে আঙ্কেল এই যে ইউএসবি কার্ড রিডার, এগুলো এই যে স্টিল কার্ড রিডার, এইগুলো প্রাইসটা কম? এটা 130 টাকা পাতা, 130 টাকা পাতা। হ্যাঁ, এগুলো কার্ড রিডার, মেমরি কার্ড ইউজ করে। স্টিলের কার্ড রিডার। হ্যাঁ, ওকে, থ্যাংক ইউ। এখানে স্ট্যান্ড দেখতে পাচ্ছি, এটা প্রাইসটা কেমন? মোবাইল রাখা স্ট্যান্ড। এটার প্রাইস হলো মাত্র 3 টাকা। 3 টাকা প্রাইস। আচ্ছা আচ্ছা আঙ্কেল, এটার প্রাইসটা কত? এটার প্রাইস হলো গিয়া 38 টাকা। 38 টাকা। আঙ্কেল, এখানে একটি ওটিজি কেবল, ইউএসবি কেবল দেখতে পাচ্ছি, তো এইগুলো কত প্রাইস? এগুলো হলো 140 টাকা পাতা। 140 টাকা পাতা। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পিস? এগুলো 8 টাকা পিস। মোবাইল রাখা স্ট্যান্ড 8 টাকা পিস, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের।